কে রে? কি রাজু, রং ছাড়া পাখি নিয়ে খেলা করছো? হ্যাঁ। কেমন হয়েছে পাখিটা? অনেক সুন্দর হয়েছে বাবা, অনেক কিউট হয়েছে। চলো তাহলে আমরা দেখি এই পাখিটা কিভাবে বানালাম। হ্যাঁ চলো। জোরে বলো, চলো। এটা কি? আজকে আমরা পাখি বানাবো। পাখি বানাইতে কি কি দরকার হবে? পেন্সিল, ইরেজার, স্ট্যাপলার মেশিন বা মার্কার পেন, স্ট্যাপলার রিমুভার, কেচি। এখন আমরা প্রথমে শুরু করি পাখির ড্রয়িং।
বানালাম। এখন কে রং করবে? মাম্মা কে রং করবে?